बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम व्यूअर्स बार्साई चैनल पक्ष के अपन सकल के जाना स्वागतम। आज के कुशिकाटा दिए क्या सुंदर थालपोष्टी तैरी करते हैं तर ट्यूटोरियल देखाबो। तो ये किन्तु अनेक बड़ो थालपोष एखाने देखुन आमार ये राउंड शेपटा होयेछे एखाने एक दो तीन चार पाँच छय सात आठ नय दस एखाने दस टी राउंड शेप एसेछे एवं साइडे सब हमें डबल कुशी कर दिए मैटा किन्तु देखते खुबी सुंदर अपना एखे देखते हमें एखे येलो कलर एक मैट तैरी कर। तो ये मैटगुलो अपनारा तैरी करे बासार विभिन्न काजे व्यवहार करते पारबेन टेबिल मैट हिसेबे। तो बंधुरा चलो एबार देखे नी किभावे ये मैटा तैरी करते हैं। तो हमें शुरू थेके शेष पर्यन्त स्टेप बाय स्टेप ये मैटटी करे देखाबो। आशा करी आपनारा धैर्य धरे भिडियोटी देखबेन। तो ये थालपोष्टि बनानोर जन्य एखाने आमी हुक निये नियेछि 3.0 mm आर नियेछि एन एर उल सूता सिकन जे सूताटा आछे आमी सेई सूताटा नियेछि। तो प्रथमे एकटा नट करते हबे। एभावे प्रथमे आमी एकटा नट करे निलाम। नट करार पर एखन आमी चेन करे निब वन टू थ्री फोर फाइव सेवेन सेवेन चेन करारे फार्ष्ट जो चेनटा आई चेनर भेतर दिए एक स्लिप स्टिच कर दीते हैं। तो ये देखो हमारे एक सार्केल तैरि ये सार्केलर भेतरे हमें प्रथम राउंडर काजटे शुरू करब। तर एखे प्रथम वन टू थ्री फोर फाइव एखे हमें फाइव चेन कर निलाम। चेन करारे ये सार्केल सार्केलर भेतरे डबल कुशी करते हैं। तो हमें एक डबल कुशी कर निलाम दुईटे चेन कर लम करारे ये सार्केलर भेतरे आबार एक डबल कुशी आबारो दुईटे चेन दुईटे चेन करारे सेम सार्केलर भेतरे आरो एक डबल कुशी कर लम दुईटे चेन आबारो एक डबल कुशी। तो फर्स्ट राउंडे एक डबल कुशी करते हैं दुईटी करे चेन करते हैं मोट एखाने आमार दस टी घर हबे। तो एखाने ख्याल करुन आमार एखाने घर हयेछे एक दुई तीन चार पाँच एखाने आमार पाँच टी घर कमप्लीट एखन बाकी एखनो जे पाँच टी घर आछे आमी सेई घरगुलो करे नेब। तो एखन आपनारा ख्याल करुन एखाने आमार एक दुई तीन चार पाँच छय सात आठ नय एखाने आमार नयटा घर कमप्लीट। एखन आमी दुईटे चेन करे निलाम दुईटे चेन करे प्रथम जेखाने पाँचटे चेन करेछिलाम एक दुई तीन तीन नम्बर चेनेर भेतरे एभावे जयन करे दिते हबे। आमार किन्तु एखाने फार्स्ट राउंडेर काजटी कमप्लीट। एखन एई जे प्रथम जे सूताटा आछे एई सूताटा धरे एभावे टान दिये एई सूताटाके एखन आमी भितर दिये दिये देबो। तो अपनारा चाहले एटा शेषो करते पारबेन आमी फिनिशिंगटा प्रथमे दिए निच्छि। এভাবে সুতাটা ভিতর দিয়ে নিয়ে নিতে হবে এবং এই সুতাটা কেটে দিতে হবে। এখন আমি সেকেন্ড রাউন্ডের কাজটি করব। তার জন্য এই যে ফাঁকা যে জায়গাটা আছে এখানে আমি একটা স্লিপ স্টিচ করে দিলাম। করার পরে তিনটি চেন করে যেখানে আমি চেন করলাম এখানে আবারো খেয়াল করুন এখানে আমি স্লিপ স্টিচ দেওয়ার পরে জয়েন করার পরে এখানে আমি 1 2 3 চেন করব এবং এই যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভিতরে দুইটি ডাবল কুশি করব। মোট এই এখানে আমার তিনটি ডাবল কুশি হলো প্রথম তিনটা চেন ধরে
এখন আমি দুইটি চেন করলাম। দুইটি চেন করার পরে পরবর্তী যে ঘরটা আছে এই ঘরের ভিতরে আমি তিনটি ডাবল কুশি করব। 1 2 3 থ্রি ডাবল কুশি করার পরে 2 চেনের পরে আবারও পরবর্তী ঘরে 3 ডাবল কুশি। থ্রি ডাবল কুশি করার পরে 2 চেন করলাম, নেক্সট ঘরে আবারও 3 ডাবল কুশি। তো এখানে আপনারা খেয়াল করুন, আমি প্রথমে 10টি ঘর করে নিয়েছি এবং তার ভিতরে এখন 3টি করে ডাবল কুশি করছি। 3টি ডাবল কুশি করার পরে 2টি করে চেন করে নিচ্ছি। তো এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আমি এই রাউন্ডটা কমপ্লিট করে দেখাচ্ছি। এভাবে 2টি চেন করার পরে নেক্সট ঘরের ভিতরে 2টি ডাবল কুশি করলাম, আরও 1টা ডাবল কুশি করে নিলাম। মোট এই ঘরে 3টি ডাবল কুশি হলো। হওয়ার পরে আমি নেক্সট ঘরে আবারও 3টি ডাবল কুশি করছি। 1 2 3 1 2 চেন নেক্সট ঘরে 3 ডাবল কুশি 2 চেন নেক্সট ঘরে 2 ডাবল কুশি করে নিলাম, আরও 1টা ডাবল কুশি করতে হবে আমার। তাহলে 3 ডাবল কুশি হয়ে গেল। এখন আবারও 2 চেন। এখন শেষের ঘরটা বাকি আছে, এখানে আমি 3টা ডাবল কুশি করে নিব। 3টা ডাবল কুশি করে 2টি চেন করব। তো দেখতেই পারছেন এখানে আমার এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি জয়েন করব, তার জন্য 1 2 3 এই 3 নম্বর ঘরের ভিতরে এভাবে আমি জয়েন করে দিলাম। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। তার জন্য ফার্স্ট যে ঘরটা আছে এই ঘরের ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে দিতে হবে। করে এখন আমি 3টি চেন করে নিব। তো এখানে খেয়াল করুন, প্রথমে কিন্তু আমার 1টা করে ডাবল কুশি হয়েছে, এখন প্রতি ঘরে 3টি ডাবল কুশি হয়েছে। এখানে খেয়াল করুন, 1 2 3 1 2 3 এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন এই রাউন্ডে কিন্তু আমার 4টি করে ডাবল কুশি হবে। এখানে খেয়াল করুন, আমি প্রথম 3টি চেন করে নিয়েছি এবং এই যে শেষের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আমি ডাবল কুশি করলাম 1টি। তাহলে এখানে মোট আমার 2টি ডাবল কুশি হলো। এবং এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে 2টি ডাবল কুশি করতে হবে। মোট এখানে ডাবল কুশি হলো 4টি, 1টা করে ডাবল কুশি এখন প্রতি লাইনে বাড়বে। এখন 2টি চেন করলাম। চেন করার পরে এই 2টি ঘর ফাঁকা রেখে এই যে শেষের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে 2টি ডাবল কুশি করব। 2টি ডাবল কুশি করার পরে এই যে ঘরটা আছে, সরি, দুইটি ডাবল কুশি করার পরে এখানে আমি আরও 2টি ডাবল কুশি করে নিলাম। একই ঘরে মোট আমার এখানে 4টি ডাবল কুশি হলো। 4টি ডাবল কুশি হওয়ার পরে 2টি চেন করলাম। এখন এই 2টি ঘর স্কিপ করে 3 নম্বর যে ডাবল কুশি আছে সেই ডাবল কুশির উপরে 1টা ডাবল কুশি করলাম, আরও 1টা ডাবল কুশি। 2টি ডাবল কুশি হওয়ার পরে এখন এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে আবারও 2টি ডাবল কুশি করতে হবে। তো এখানে দেখুন আমার মোট 4টি করে ডাবল কুশি হচ্ছে। তার নিচের যে ঘরটা এখানে আমার 3টি হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও 1টা ঘর করে দেখাচ্ছি। এখানে 2টি চেন করলাম। করার পরে পরবর্তী যে ঘরটা আছে ডাবল কুশির এই 2টি ঘর আমি স্কিপ করে শেষের ডাবল কুশির উপরে 2টি ডাবল কুশি করব, 2 ডাবল কুশি। এখন এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে 2টি ডাবল কুশি করব। 1 2 করার পরে 2টি চেন
তো এই নিয়মটি ফলো করে আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পরে আমি আপনাদেরকে দেখাবো। আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে এক দুই তিন তিন নাম্বার চেনের ভিতরে এভাবে জয়েন করে দিতে হবে। তো এখানে খেয়াল করুন, জয়েন করার পরে সবসময় একটা ঘর এভাবে স্লিপ স্টিচ করে নিতে হবে। স্লিপ স্টিচ করার পরে এখন আমি চেন করব, ওয়ান টু থ্রি থ্রি চেন করার পরে এখানে খেয়াল করুন আমার কিন্তু নিচের লাইনে চারটি ডাবল ক্রোশি হয়েছে, এখন পাঁচটি ডাবল ক্রোশি হবে। তার জন্য পরবর্তী যে ঘরটা আছে এই ঘরের ভিতরে একটি ডাবল ক্রোশি করলাম, তারপরের ঘরে আরও একটা ডাবল ক্রোশি করলাম, এখানে আমার তিনটি ডাবল ক্রোশি হলো, তিনটি ঘরে তিনটি। এবং পরবর্তী যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভিতরে দেখুন আমি দুইটি ডাবল ক্রোশি করলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করার পরে এখন দুইটি চেন করলাম। দুইটি চেন করার পরে একটা ঘর কিন্তু প্রথম স্কিপ করে তারপরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আমি ডাবল ক্রোশি করলাম একটা, নেক্সট ঘরে একটা দুইটি, এবং তার পরবর্তী ঘরে একটা তিনটি, তিনটি ডাবল ক্রোশি করার পর এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে দুইটি ডাবল ক্রোশি করতে হবে, তাহলে এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশি হয়ে যাবে। এখন আমি দুইটি চেন করলাম, দুইটি চেন করার পরে প্রথম চেনটা ডাবল ক্রোশি ঘরটা স্কিপ করে পরবর্তী ঘরে আমি একটা একটা করে ডাবল ক্রোশি করে যাব। তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশি করলাম এবং ফাঁকা ঘরে, এই যে ফাঁকা ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করব, মোট পাঁচটি ডাবল ক্রোশি হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে অবশ্যই দুইটি করে চেন করতে হবে। আমি আরও একটা ঘর দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ঘর আমি স্কিপ করলাম এবং পরবর্তী যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, ওয়ান ডাবল ক্রোশি, টু ডাবল ক্রোশি, এখানে আমার সুতার জয়েন্ট এসে গেছে, এই জন্য আমি এই কাজের সাথে সাথে সুতার জয়েন্টটাও নিয়ে নিচ্ছি। দেখুন এভাবে, তাহলে আর জয়েন্টটা বোঝা যাবে না। তো এখানে তিনটি ডাবল ক্রোশি হলো এবং পরবর্তী ঘরে দুইটি ডাবল ক্রোশি, মোট পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেল। এখন দুইটি চেন করব। তো এভাবে রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে। আমি রাউন্ডটা কমপ্লিট করার পরে আমি ফিরে এলাম। এখন তিন নাম্বার যে চেনটা আছে এই চেনের ভিতরে জয়েন করে দিতে হবে। তো আমি জয়েন করে দিলাম। জয়েন করার পরে এই যে প্রথম যে ঘরটা আছে এই ঘরের সাথে এভাবে স্লিপ স্টিচ করতে হবে, করে এখন আমি চেন করে নেব, ওয়ান টু থ্রি। থ্রি চেন করার পরে পরবর্তী যে ঘরটা আছে এখানে আমি একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে আরও একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরে আরও একটা ডাবল ক্রোশি। তো এখানে দেখুন আমার চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি হলো এবং এই যে ঘরটা এই ঘরের ভেতরে আমাকে দুইটি ডাবল ক্রোশি করতে হবে, তাহলে এখানে মোট আমার ডাবল ক্রোশি হলো ছয়টি। নিচের ঘরে কিন্তু আমার পাঁচটি ডাবল ক্রোশি হয়েছিল, এখানে আমার এসে আবারও একটা ডাবল ক্রোশি বাড়লো। এভাবে এখন আমি দুইটি চেন করলাম, একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে আরও একটা ডাবল ক্রোশি, এভাবে প্রতি ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি করে যেতে হবে। এবং আমি দুই চেনের যে ফাঁকা যে জায়গাটা আছে এই ঘরে দুইটি ডাবল ক্রোশি করতে হবে একই ঘরে। এখন দুইটি চেন করলাম। চেন করার পরে এখানে দেখুন আমি এই প্রথম এই ঘরটা কিন্তু স্কিপ করছি, স্কিপ করার পরে এই ঘরে আমি ডাবল ক্রোশি করে নিলাম, একটা দুই তিন চার, চারটি ডাবল ক্রোশির উপর চারটি ডাবল ক্রোশি করলাম এবং এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে দুইটি ডাবল ক্রোশি করব। দুইটি চেন, দুইটি চেন করার পর একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন এখানে রাউন্ডটা কীভাবে বাড়ছে। ওয়ান টু টু চেন। তো এখানে খেয়াল করুন, আমি প্রথম থেকে আবারও বলছি, প্রথমে কিন্তু আমি দশটা
वन टू थ्री फोर फाइव सिक्स सेवन एट नाइन टेन दस टी डबल कुशी करेछि एबं एकटा एकटा डबल कुशी करेछि एबं दुइटी करे चेन नियेछि परवर्तीते आमि डबल कुशी करेछि तीनटी तारपरे चारटी पाँचटी एखन आमि छयटी करे डबल कुशी करछि एखन छयटी करार परे आमि परवर्ती राउंडे जखन जाब तखन सातटी करे डबल कुशी आसबे एभाबे किन्तु राउंडटा बाड़ाते हबे एखाने ख्याल करुन एखाने आमार प्रथम हयेछे एकटा करे डबल कुशी परवर्ती घरे एखाने आमार देखुन तीनटी करे डबल कुशी हयेछे एखाने आमार चारटी एई घरे आमार हयेछे पाँचटी एक दुई तीन चार पाँच परवर्ती घरे आमार छयटी एक दुई तीन चार पाँच छय परवर्ती घरे हयेछे आमार सातटी एक दुई तीन चार पाँच छय सात एभाबे किन्तु राउंडटा बाड़ते बाड़ते आमार এই পর্যন্ত আসবে এখানে দেখুন আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারোটা ডাবল কুশি করতে হবে এভাবে এবং এভাবে রাউন্ডটা বাড়াতে হবে এখানে রাউন্ড হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ রাউন্ড পর্যন্ত বাড়বে তো আমার রাউন্ড করা কমপ্লিট কিন্তু এখানে দেখুন আমার एक दुई तीन चार हमें एखन पाँच नम्बर राउंड करछि आर पाँचटा राउंड कर ले किन्तु आमार ए पर्यन्त कमप्लीट हो जाए तो आमी प्रति राउंडे आपनादेरके देखाबो तो मैटटा अनेक बड़ो हवाते आमी एखाने स्किप करे देखाच्छि तो एखाने आपनादेर बोझार सुविधार्थे आमी आरो एकटा घर करे देखाच्छि आमी दुइटा डबल कुशि करार परे एकटा घर स्किप करे एखाने एभाबे डबल कुशि करे निलाम चारटी घरे चारटी डबल कुशी करते हबे तो एखाने आमी चारटी घरे चारटी डबल कुशी करलाम एबं एई जे फाका जे घरटा एखाने एखाने दुइटी डबल कुशी करब करार परे दुइटी चेन तारपरे सेम नियमे काजटा करब तो आमी एखन राउंडटा कमप्लीट करलाम एई राउंडटा कमप्लीट करार परे एखन आमी देखुन एक दुई तीन एई तीन नम्बर चेनेर भेतरे आमी जयेन करे दिलाम জয়েন করার পর এই যে প্রথম যে ঘরটা আছে চেনের এখানে স্লিপ স্টিচ করে দিতে হবে করার পরে তিনটি চেন ওয়ান টু থ্রি চেন করার পর পরবর্তী যে ঘরটা আছে এই যে ঘর এই ঘরের ভেতরে ডাবল কুশি করলাম এবং প্রথম তিনটি চেন ধরে একটা ডাবল কুশি কাউন্ট করতে হবে তাহলে এখানে আমার এক দুই তিন চার পাঁচ এবং এই ফাঁকা যে ঘরটা আছে এখানে দুইটি ডাবল কুশি করতে হবে তাহলে এখানে মোট আমার সাতটি ডাবল কুশি হলো নিচের ঘরে কিন্তু আমার ছয়টি ডাবল কুশি হয়েছিল দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এখন হলো আমার এখানে সাতটি ডাবল কুশি এক দুই তিন চার পাঁচ ছয় সাত দুইটি চেন করলাম দুইটি চেন করার পরে এই যে ফাঁকা যে চেনের ঘরটা আছে আমি কিন্তু এই যে প্রথম যে ঘরটা আছে এই একেবারে এই প্রথম প্রত্যেক ঘরে কিন্তু আমি একটা করে ঘর স্কিপ করছি এবং দুই নাম্বার চেনের ভেতরে আমি ডাবল কুশি শুরু করছি তো একটা ডাবল কুশি করলাম পরবর্তী চেনে একটা ডাবল কুশি করলাম এভাবে চারটি চেনে এক দুই তিন চার সরি চারটি না পাঁচটি চেনের উপরে পাঁচটি ডাবল কুশি করে নিলাম পাঁচটি ডাবল কুশি করার পরে এই যে ফাঁকা যে ঘরটা এই ঘরের ভেতরে দুইটি ডাবল কুশি করতে হবে ওয়ান টু এখানে দেখুন আমার দুইটি ঘর করা কমপ্লিট আমি আরও একটি ঘর করে দেখাচ্ছি এখানে প্রথম একটা চেন স্কিপ করে পরবর্তী যে পাঁচটা চেন আছে পাঁচটা চেনের উপরে পাঁচটি ডাবল কুশি করতে হবে আমার কথাগুলো খুব খেয়াল করে শুনুন এখানে আমি কিন্তু বারবার করে একই কথা বলছি শুধুমাত্র আপনাদের জন্য তো এখানে আমি এভাবে কাজটা কমপ্লিট করে নিব তিনটি ঘর আপনাদেরকে করে দেখালাম তো এভাবেই আপনারাও কাজটা করে নেবেন আশা করি ম্যাটটা কিন্তু খুবই সুন্দর হবে আমার নিয়মটা ফলো করলে তো এখন আমি করে নিচ্ছি এই রাউন্ডের কাজ তো বন্ধুরা এখানে আমার এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেল কমপ্লিট হওয়ার পরে আমি একই নিয়মে তিন নাম্বার যে চেনটা আছে এখানে জয়েন করে দিলাম জয়েন করার পরে প্রথম যে চেনটা আছে এই চেনের ভিতরে স্লিপ স্টিচ করে দিলাম স্টিচ করার পরে এখন থ্রি চেন করব থ্রি চেনও আমি করে নিলাম
করার পরে প্রতি ঘরে একটা একটা করে ডাবল কুশি করে এই যে কর্নার আছে এই কর্নারে দুইটি ডাবল কুশি করতে হবে। তো আমার এর আগের লাইনে নিচের লাইনে আমার হয়েছিল সাতটি ডাবল কুশি, এখানে খেয়াল করুন আমার আটটি ডাবল কুশি হবে। অবশ্যই ঘরটা গুনে গুনে কাজ করবেন, তাহলে এই থালপোশের ডিজাইনটা খুব সুন্দর আসবে। এখানে খেয়াল করুন আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমার আটটি ডাবল কুশি হলো। হওয়ার পরে দুইটি চেন করলাম, এই যে ঘরটা প্রথম ঘরটা বাদ রেখে দ্বিতীয় যে চেনটা আছে এই চেনের ভেতরে একটা ডাবল কুশি করে পরবর্তী এই কর্নার পর্যন্ত একটি করে ডাবল কুশি করে নিতে হবে। তো এখন আমি একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি, একটা করে আমার ডাবল কুশি করা হয়ে গেছে। এখানে দেখুন প্রতি ঘরে কিন্তু আমি একটা করে ডাবল কুশি করেছি। এখন এই যে ঘরে এখানে আমি দুইটি ডাবল কুশি করব। তো এখানে দেখুন আমি দুইটি ডাবল কুশি করে নিলাম, দুইটি ডাবল কুশি করার পরে দুইটি চেন করতে হবে। এবং আমি এই দুইটি ঘর যেভাবে কমপ্লিট করলাম সেম প্রসেসেই এখানে পুরো রাউন্ডটাই আমি কমপ্লিট করে নিলাম। আমি এই রাউন্ডটা কমপ্লিট করার পরে এখানে আমি দুইটি চেন করে নিলাম, চেন করে প্রতিবারের মতো আমি তিন নম্বর যে চেনটা আছে এই চেনের ভেতরে সুতাটাকে জয়েন করে দিতে হবে। জয়েন করে দিলাম, জয়েন করার পরে একটা এভাবে স্লিপ স্টিচ করতে হবে। করার পরে তিনটি চেন, তিনটি চেন করার পরে পরবর্তী যে চেনটা আছে এই চেনের ভেতরে একটা ডাবল কুশি। এখান থেকে এখন প্রতিটা ডাবল কুশির উপরে আমি একটা করে ডাবল কুশি করে যাব। এখানে আমার তিনটি ডাবল কুশি হলো চার পাঁচ ছয় সাত, সাতটি ঘরে সাতটি ডাবল কুশি। এবং এই ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভেতরে দুইটি, মোট এখানে আমার নয়টি ডাবল কুশি হলো। এখানে দেখুন আমি গুনে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ডাবল কুশি হওয়ার পরে প্রতিবারের মতো দুইটি চেন, একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটা ডাবল কুশি। এখন প্রতিটা চেনের উপরে একটা করে ডাবল কুশি আমি করে যাব। এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। তো আমি একই নিয়মে এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। তার আগে আমি আপনাদেরকে আরও একটা ঘর করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। এখানে দুইটি চেন করলাম, চেন করার পরে একটা ঘর স্কিপ করে পরবর্তী চেনের ঘরে আমি একটা ডাবল কুশি করলাম, আবারও একটি ডাবল কুশি। এভাবে সাতটি ডাবল কুশির উপরে সাতটি ডাবল কুশি করে যাব। এভাবে সাতটি ডাবল কুশির উপরে যে চেনটা আছে সেই চেনে কিন্তু কাজটা করতে হবে। এখন এই ফাঁকা ঘরে দুইটি ডাবল কুশি, তো এখানে খেয়াল করুন আমার কয়টা রাউন্ড হয়ে গেল। দেখুন এখানে আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি রাউন্ড কমপ্লিট। তো এভাবেই আমি এই রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু রাউন্ডটা বাড়ছে, এ পর্যন্ত রাউন্ডটা এভাবে বেড়ে যাবে। তো এখানে আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে প্রতিবারের মতো আমি তিন নম্বর যে চেনটা আছে এই চেনের ভিতরে এভাবে জয়েন করে দিলাম। জয়েন করার পরে প্রথম এই যে ঘরে একটা স্লিপ স্টিচ করে দিতে হবে। স্লিপ স্টিচ করার পরে তিনটি চেন, তিনটি চেন করে প্রতি ঘরে একটা করে ডাবল কুশি করে এই কর্নার পর্যন্ত আসবো। তো এখানে দেখুন আমার দুইটি ডাবল কুশি হলো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট এখানে আমার দশটি ডাবল কুশি হলো। দশটি ডাবল কুশি পরে দুইটি চেন করলাম। তো এখানে আমি আর করে দেখাচ্ছি না, এখন এই রাউন্ডে দশটি দশটি করে ডাবল কুশি করতে হবে। তো আমি পুরো রাউন্ডটা করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখুন আমার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে।
राउंड कमप्लीट हार पर प्रतिबारे मत तीन नम्बर जो सेंटर से सेंटर भेतरे जॉइन कर दिल दे एक सिंगल कुशी सरि स्लिप स्टिच करते हैं पर सेने स्लिप स्टिच कर दिल करारे एन थ्री सें तीन सें करारे एखे ये परवर्ती सें थे ये पर्यत एक डबल कुशी करते हैं और फाका घरे दुईटे डबल कुशी करते हैं मोट एखन डबल कुशी संख्या है एगारोटी तो एरपर आर किन्तु आमार राउंड बाढ़ एरपर राउंड कमे एखे हमारे एगारोटी एर परवर्ती घर हमार दस टी तो क्यों से करते हैं से देख तो ये हमारे दुईटे डबल कुशी हो गल तीन चार पाँच छय सात आठ नय दस एगारो तो देखते ही पाचन एखे हमारे एगारोटी डबल कुशी हो दुईटे सेंड कर लमें दुईटे सेंड कर एन परवर्ती शेपटा से एखे हमें क्ज करब तर प्रथम डबल कुशीर ऊपर जो सेंड आटे स्किप कर परवर्ती घर हमें एक डबल कुशी कर लगे नयटी डबल कुशीर ऊपर हमें नयटी डबल कुशी करब एवं फाका घरे दुईटी डबल कुशी मोट एगारोटा तो एबार ख्याल करुन एखाने एक दुई तीन चार पाँच छय सात आठ नय दस एगारो एखाने किन्तु आमार मोट एगारोटा डबल कुशी हयेछे तो एभावे ए राउंडटा पुरो कमप्लीट करे निते हबे तो मैटटी अनेक बड़ो हवाय आमी एखाने राउंडटा कमप्लीट करे देखाच्छि ना हमें नियमटा बोले दिलाम ये नियम अनुजाई अपनारा राउंड कमप्लीट कर तो हमें राउंड कमप्लीट कर दिलाम पुरो राउंड कमप्लीट करारे एखे हमारे नय नम्बर राउंड पर्यन्त करा कमप्लीट एखन आमी दस नम्बर राउंड कर देखाबो तो तार जोन्नो आमी जयन कर नियेछि जयन करारे एखे तीनटे सेंड कर निलाम तीनटे सेंड करारे प्रति घरे एक एक करे डबल कुशी करे जेते हबे शेष घरेर आगेर घर पर्यन्त तो एखाने आमार शेष घरेर आगेर घर पर्यन्त करा हये गेलो एखन दुईटी सेन करब दुईटी सेंड करारे ये घर आई घर भेतरे दुईटी डबल कुशी करते हैं हमारे तीनटे सेंड करा गो ये खुले फिलल ऑन टू एवं ये घर यह घर भेतरे टू डबल कुशी ऑन टू टू डबल कुशी करारे दुईटी सेंड कर लाम सेंड कर एखन एक घर स्किप कर परवर्ती घरे आबारो एक डबल कुशी करे जेते हबे शेष घरे आग पर्यन्त तो मूलत एभावे राउंड कमप्लीट करते हबे आमी एभावे राउंड कमप्लीट करे निछि कमप्लीट करार पर आपनादेरके देखाबो तो एखाने देखुन आमार ए राउंड कमप्लीट करा हये गेछे कमप्लीट होवार पर आमी प्रतिबारेर मतो तीन सेंटर भेतरे जयन कर दिलाम जयन करारे एक स्लिप स्टिच कर लाम स्लिप स्टिच करारे तीनटे सेन तीनटे सेन कर प्रति सेने एक डबल कुशी करते हैं शेष घर आग पर्यन्त तो ये देखो हमें शेषर घर आग पर्यन्त चले तो एखन आमार एखाने डबल कुशी हलो एक दुई तीन चार पाँच छय सातटी सातटी डबल कुशी हार पर दुईटी सेंड करते हैं दुईटी सेंड कर फाका जो घर ये घर भेतरे आबारो दुईटी डबल कुशी
वन टू टू डबल कुशी टू चेन एखन ये फाका जो घर आछे ए घर भेतरे टू डबल कुशी एखन किन्तु एभावे राउंडटा बाड़छे एखाने एर फले ए जे शेपटा ए शेपटा आसबे दुईटे डबल कुशी करार परे एखन आमी आबारो दुईटे चेन करलाम दुईटे चेन करार परे ए जे घरटा आछे एकटा घर स्किप करे परबर्ती घरे आबारो একটা একটা করে ডাবল কুশি করে শেষ ঘরে রাগ পর্যন্ত আমি চলে যাব। তো এভাবে কিন্তু রাউন্ডটা কমপ্লিট করতে হবে, এভাবে আরও দুইটি রাউন্ড আমি কমপ্লিট করব। তো এই দুইটি লাইন আমি করে দেখাচ্ছি না, কারণ এখানে পুরো রাউন্ড করে দেখার কারণে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই জন্য এখানে আমি বলে দিচ্ছি আপনারা এই অনুপাতে কাজটা করে নেবেন। তো এখানে দেখুন আমি আবারও এই কাজটা করলাম, করে দুইটি চেন করলাম। দুইটি চেন করার পরে এখানে আমি দুইটি ডাবল কুশি করলাম, দুইটি ডাবল কুশি করার পরে দুইটি চেন, পরবর্তী ঘরে আবারও দুইটি ডাবল কুশি, আবারও দুইটি চেন এবং একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটা ডাবল কুশি, এভাবে শেষ ঘরের আগের ঘর পর্যন্ত করে নিতে হবে। তো এখন খেয়াল করুন এখানে আমার কিন্তু নিচের ঘরে একটা ঘর হয়েছে, পরবর্তী ঘরে দুইটি, এখন এর পরের পরবর্তী লাইনে হবে তিনটি। আপনারা এটা দেখুন, এটা দেখে আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন এখানে আমার একটা হয়েছে দুইটি ঘর, এখানে তিনটি, পরবর্তীতে আমার চারটি, এক দুই তিন চার। তো আমি এভাবে এখন আমার সাতটি ডাবল কুশি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই চার ছয় সাত, এরপরে হবে পাঁচ দুই চার পাঁচ, এর পরবর্তীতে হবে তিন। তো আমি এভাবে এই রাউন্ড পর্যন্ত করে নিব। তো রাউন্ড পর্যন্ত করে আমি তারপরে আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম পুরো রাউন্ড কমপ্লিট করার পরে। তো এখানে দেখুন আমার এই তিন ঘরের এখানে এসে শেষ হয়েছে, এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। তার জন্য তিন চেনের ভেতরে প্রথমে জয়েন করে দিতে হবে। তো আমি জয়েনটা করে দিলাম, জয়েনটা করার পরে পরবর্তী ঘরে এভাবে স্লিপ স্টিচ করতে হবে প্রতিবারের মতো, তারপরে তিনটি চেন, তিনটি চেন করে পরবর্তী যে ঘরটা আছে এই ঘরের ভেতরে একটা ডাবল কুশি, এবং এই যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভেতরে দুইটি ডাবল কুশি। এখন এই যে ঘরটা আছে এখানে দেখুন, এই যে আগের ঘরে একটা, দুইটি ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, এবং মাঝের ঘরে দুইটি করে ডাবল কুশি করতে হবে। তো এই যে ঘরটা, এই ঘরের ভেতরে আমি একটা ডাবল কুশি করলাম, পরবর্তী চেনেও একটা ডাবল কুশি, এবং এই যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভেতরে দুইটি ডাবল কুশি। এখন প্রতিটা ডাবল কুশির উপরে একটা একটা করে ডাবল কুশি করে যেতে হবে, এবং ফাঁকা ঘরের ভেতরে দুইটি ডাবল কুশি করতে হবে। এখানে কিন্তু কোনো চেন হবে না, এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করুন, চেন বাদে প্রতি ঘরে কিন্তু ডাবল কুশি করে যেতে হবে এভাবে। এভাবে আমি প্রতি ঘরে একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি, দেখুন এরকম হবে। তো আমি এখন রাউন্ডটা কমপ্লিট এলাম, পুরো রাউন্ড কমপ্লিট করার পরে দেখুন রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে আমার সাইডটা এমন হয়েছে। এখন আমি পরবর্তী রাউন্ড করব, তার জন্য প্রথমে আগে জয়েন করে নিতে হবে। এক দুই তিন, প্রতিবারের মতো তিন চেনের ভেতরে জয়েন করতে হবে। জয়েন করার পরে একটা স্লিপ স্টিচ, স্লিপ স্টিচ করার পরে চারটি চেন করতে হবে, এক দুই তিন চার, চারটি চেন করার পরে
एक दो तीन तीन टी घर स्किप कर चार नम्बर जो सेंट आई सेंटर भेतर दिए सिंगल क्रोशे करते हैं। आबारो चारटे सेन एक दुई तीन चार चारटे सेन करारे एक दुई तीन तीन टी घर स्किप कर चार नम्बर जो घर आई सेंटर भेतरे ये जयन कर दीते हैं। एक दुई तीन चार एक दुई तीन तीन टी घर स्किप कर चार नम्बर जो घर आई घर भेतरे हमें जयन कर दिल एक दुई तीन चार एखन एक दुई तीन तीन टी घर स्किप कर चार नम्बर जो घर ये घर भेतरे ये जयन कर दीते हैं। तो ये देखो हमारे एक दुई तीन चार एखे चार्ट घर कमप्लीट हो गल ये राउंड कमप्लीट करते हैं। एक दुई तीन चार एखन हमें एक दुई तीन तीन टी घर स्किप कर चार नम्बर चैन भेतरे जयन कर दिल एक दुई तीन चार एक दुई तीन तीन टी घर स्किप कर लयन कर लगे हमें ये राउंड कमप्लीट कर हमें पुरो राउंड कमप्लीट करारे एखन हमें शेष राउंड काज करब तर एखे जयन कर नहीं जयन करारे एखन दुईटे चेन कर लुटे चेन कर ये घर आई घर भेतरे ये डबल कुशी करते हैं। तो यह मोट नये डबल कुशी करब हमें एक दई तीन चार पाँच छय सात आठ नय एक घरे नये डबल कुशी कर लम परवर्ती जो सेनर घर आई घर भेतरे ये सिंगल कुशी करते हैं। एजे घर ये घर भेतरे आबार नये डबल कुशी एक दई तीन चार पाँच छय सात आठ नये डबल कुशी हो गल परवर्ती जो घर आई घर भेतरे एक सिंगल कुशी कर दिल। नेक्स्ट घरे आबार नये डबल कुशी करब एक दई तीन चार पाँच छय सात आठ नय नये डबल कुशी करारे एक सिंगल कुशी परवर्ती घरे हमें आबारो एखे नये डबल कुशी करब एखे हमार नये डबल कुशी हो गल एन ये परवर्ती सेनर घर एखे हमें एक सिंगल कुशी कर दिल। तो राउंड मार देखते एम हो तो यह राउंड पुरो कमप्लीट करब। तो ये हमें बोझा सुविधार्थे और दुईटे घर कर देखा हमें सिंगल कुशी करारे परवर्ती घरे नये डबल कुशी कर नये डबल कुशी करारे ये घर ये घर एक सिंगल कुशी। तो यह राउंड कमप्लीट कर देखने हमारे मैट कमप्लीट एन खेल करीजे शेषर जे हमें सिंगल कुशीटा नहीं दिए यह सिंगल कुशी कर दिल देख आबार देखने हमार नये डबल कुशी हार पर ये घर आई घर भेतरे ये स्लिप स्टिच कर दीते हैं। स्लिप स्टिच करारे एक एक्सट्रा चेन कर सूताटा केटे दीते हैं। सूताटा केटे दी जाने तो
তো একটু সুতা রেখে কাটতে হবে। এভাবে আমি একটু সুতা রেখে কেটে দিলাম। দেখুন এই সুতাটা ভিতরে দিয়ে দিতে হবে। তো দেখুন রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে ম্যাটটা দেখতে এমন হবে। তো আমি সুতাটা এখন ভিতরে দিয়ে দিচ্ছি এবং কমপ্লিট করার পরে এই যে এই সুতাটা আমি ভিতরে দিয়ে তারপরে বন্ধুরা দেখুন আমার ম্যাটটা কমপ্লিট হওয়ার পরে দেখতে এমন হয়েছে। একটু কাছ থেকে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কিন্তু এটা। এবং আগে থেকে আমার এই ম্যাটটা করা ছিল এবং এখন আমি এটা করে দেখালাম স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এরকমই আরও ভিডিও পেতে সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।